প্রাণের রবি, এই সবে শুরু হয়েছে আমার জীবনের শেষ দিন। পূবের আকাশ আবিরে লাল হয়েছে। আগে তো তুমি ঘুম থেকে উঠতে সূর্য ওঠার অনেক আগে। আমার ঘুম ভাঙত তোমার সকালবেলার গান। আজকাল তোমার ঘুম থেকে উঠতে বড় দেরি হয়। মাত্র 4 মাস বিয়ে হয়েছে তোমার, সেটাই তো স্বাভাবিক। জীবনের শেষ মুহূর্তে তোমাদের ছেড়ে যাওয়ার আগে লিখে গেলাম আমার সব হতাশা, সব দুঃখ, সব যন্ত্রণার কথা। কোনো মিথ্যে নেই কথার মধ্যে রবি। আমি বানানো কথা বলতে শিখিনি। শুধু তোমাকেই ভালোবেসেছি। আমার জন্মদিনের দিন তোমার প্রিয় নূতন দাদার সঙ্গে বিয়ে হয়ে গেল আমার। সেটা ছিল আমার 9 বছরের জন্মদিন। আমার মা বলেছিলেন, জন্মদিনের দিন বিয়ে হলে সে বিয়ে শুভ হয় না। তোমরা তো হিন্দু নও, ব্রাহ্মণ, ওসব কুসংস্কার তোমাদের নেই। ঠাকুর বাড়ির বউ হয়ে এসেছিলাম সেদিন আমি। তখন আমার একমাত্র পরিচয় ছিল তোমার নূতন দাদার স্ত্রী। তুমি মিষ্টি করে ডাকলে, নূতন বৌঠান। সেই থেকে তুমি আমার খেলার সঙ্গী, হাসি আনন্দের সঙ্গী ছিলে, আমার বন্ধু হয়ে উঠেছিলে। তুমি যখন বিদেশে, তোমার ফিরে আসার অপেক্ষায় দিন গুনতে গুনতে কাটছি আমার দিন রাত। একদিন রান্নাঘরের আসরে মেজ বৌঠান বললেন, নূতনের জীবনটা নষ্ট হয়ে গেল। কি যে একটা বিয়ে হলো নূতনের, কোথায় নূতন আর কোথায় তার স্ত্রী। স্ত্রী যদি শিক্ষায় দীক্ষায় এতটা নিচু হয়, সেই স্ত্রীকে নিয়ে হয়তো ঘর করা যায়, কিন্তু সুখী হওয়া যায় না। নূতন তো গান বাজনা থিয়েটার নিয়ে আছে, আমার সাথেই থাকে, তাই কষ্টটা ভুলে আছে। বিশ্বাস করো রবি, আমার সমস্ত দুঃখ, সমস্ত হতাশা, সমস্ত যন্ত্রণা একদিকে, আর অন্যদিকে তুমি। ঠাকুর বাড়িতে আমার একমাত্র পাওয়া তুমিই ঠাকুর। তোমার বিয়ে ঠিক হয়ে গেছে, জানতে পারলাম তোমার আর ফিরবার পথ নেই। তোমাকে আমি হারিয়ে ফেলেছি রবি, চিরদিনের জন্য। তুমি এলে আমার ঘরে, তুমি বললে, তুমি তো জিতে গেলে বৌঠান, তবু তুমি একলা থাকতে পারবে। তোমার আমার আসা যাওয়ার দেখা দেখি কত ইশারার স্মৃতি নিয়ে। আমার জীবন থেকে তো একাকিত্বের সুখটুকু হারিয়ে যাবে বৌঠান। নতুন সম্পর্কের চাহিদার ভিড়ে আমার দম বন্ধ হয়ে আসবে। বিশ্বাস করো রবি, বিলেত থেকে ফিরে আসার পর তুমি ওইভাবে আমার জীবনে না এলে, তোমার চলে যাওয়াটাও আমায় এতখানি নিঃস্ব করত না। দিনের পর দিন মোহরায় নিজের স্বামী আর মেজ বউ ঠাকুরুনকে ওইভাবে বসে থাকতে দেখে জ্বলে উঠত আমার হৃদয়, আর ওই মোহরার আগুনেই রোপিত হতো আমার জীবনের শেষ দিন। তারপর একদিন তুমি এলে আমার ঘরে, আগে যেমন রোজ আসতে, শোনাতে তোমার নূতন গান, নূতন কবিতা। সেদিন একটি চিঠি নিয়ে এলে, দিলে আমার হাতে, তোমার নিজের হাতে লেখা তোমার বিয়ের নিমন্ত্রণ পত্র। প্রথমবার পড়বার পর আমার মাথা ঘুরতে শুরু করলো। আজ থেকে ঠিক 4 মাস আগে দিনটা। যাবার আগে বলে যাই, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নন। দায়ী নন মেজ বউ ঠাকুরন,
যিনি কোনো দিনই তার নূতনের স্ত্রী ভাবতে পারেননি আমাকে। দায়ী নন বাবা ঠাকুর, যিনি তোমার বিয়ে দিয়ে জোর করে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিলেন। দায়ী নন আমার স্বামী, দায়ী নন তুমিও রবি। তুমি তো লিখেছ, থাক তবে থাক মোর, নিয়ে যাও দুঃখ সুখ, চেও না ফিরে। হেথাই আলো নাহি, অনন্তের পানে চাহি, আধারে মিলাও ধীরে ধীরে। নূতনকে তো জায়গা ছেড়ে দিতেই হয় পুরাতনকে। আমার মৃত্যুর জন্য দায়ী আমার অমুখ নির্বোধ নিয়তি। পাপ যাকে বিদ্ধ করে না, পুণ্য যাকে বদলাতেও পারে না। আমাকে মনে রেখো রবি, এইটুকু কথা বলবার স্পর্ধাও আমার নেই। শুধু এইটুকু বলে যাই, শুধু তোমাকে, শুধু তোমাকেই ভালোবেসেছি, শুধু তোমাকেই ভালোবেসেছি।